দেখো, আমার এটা একটা ভ্যান্ডা অর্কিড, খুব সুন্দর গাছটা হয়েছে। আমি একটা আমার বাড়ির গাছে দিয়েছি গাছটার গ্রোথটা খুব সুন্দর। এরকম ভ্যান্ডা অর্কিড গাছে দিলে সত্যি খুব সুন্দর হয়। আমার আগে একটা স্টিকেজে হয়ে গেছে, আবার একটা নতুন স্টিকেজে আসছে, কিছুদিনের মধ্যেই ফুল হবে। গাছটা সত্যি খুব সুন্দর হয়েছে, গাছটার গ্রোথটাও খুব ভালো এবং শিকড়টাও দেখো, শিকড়টা খুব সুন্দর বেরিয়েছে। তো কেউ যদি ভ্যান্ডা অর্কিড লাগাও, এরকম গাছে দেবে, খুব সুন্দর রেজাল্ট হবে।